হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা অ্যামোডিল সিরাপ নিয়ে রিভিউ করব। অ্যামোডিল সিরাপের কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া, ডাক্তারবাবুরা এটা পেশেন্টদেরকে কেন দিয়ে থাকেন, কিসের জন্য এটা। অ্যামোডিল সিরাপ এর কম্বিনেশন আছে বা উপাদান আছে প্রতি 5 ml মধ্যে অ্যামব্রাক্সোল হাইড্রোক্লোরাইড আইপি 30 মিলিগ্রাম। এই অ্যামব্রাক্সোল হাইড্রোক্লোরাইডটা হচ্ছে এটা মিউকোলাইটিক এজেন্ট। মিউকোলাইটিক মানে হচ্ছে আমাদের চেস্টের মধ্যে যে মিউকাস বা গয়েরগুলো থাকে সেগুলোকে বার করে দেয়, বার করে সর্দির আগে কমায়, বা গলার মধ্যে নাকের মধ্যে যেসব সর্দি জাম থাকে সেটাকে এক্সপেল করে সহজেই বার করে দেয়, দিয়ে আমাদের কফ রিলিফ করে, মানে সর্দি থেকে সেটা পরিত্রাণ দেয়। এটা হচ্ছে অ্যামব্রাক্সোল হাইড্রোক্লোরাইড, মিউকোলাইটিক হিসেবে বার করে বা এক্সপেক্টোরেন্ট যেটাকে বার করে দেয় গয়েরটাকে, যেটাকে মিউকাস বলি আমরা। এটা ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটর অ্যাডাল্ট অ্যান্ড চিলড্রেন। যদি বয়স আপনার 18 বছর উপর হয় তাহলে 10 ml করে সারাদিনে 2বার বা 3বার খাবার পরে। বয়স 15 বছর হলে 7.5 ml করে 3বার। 10 বছর বয়স হলে 7.5 ml করে দিনে 2বার খাবার পরে। 5 বছর বয়স হলে 5 ml করে 2বার, এবং 6 থেকে 12 বছরের মধ্যে হলে 5 ml করে 2বার বা 3বার। চিলড্রেন যদি 2 থেকে 6 বছরের মধ্যে হয় তাহলে 2.5 ml করে 2বার বা 3বার। সেটা খাওয়া দাওয়ার পরে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। এটা ব্যবহার করার আগে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে ভালো। এটা যে সমস্ত পেশেন্টের সর্দির ভিতরে জমে আছে, ঘরঘর করছে, কষ্ট পাচ্ছে, তাদের জন্য নাক জাম করছে, স্নিচিং, হাঁচি, কাশি, চোখ ছলছল যাচ্ছে, তাদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট এটা সিরাপ, অ্যামোডিল সিরাপ। এটা যে কোনো ওষুধের দোকানে আপনারা পাবেন। এটার দাম আছে 100 ml দাম মাত্র 76 টাকা। এটা ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে জানুয়ারি 23, এক্সপায়ারি ডেট হচ্ছে জুন 2025, অর্থাৎ 2 বছর করে এক্সপায়ারি থাকে। এটা ম্যানুফ্যাকচারিং করেছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এটা হচ্ছে একটা রেজিস্টার্ড ট্রেডমার্ক কোম্পানি, অ্যারিস্টো কোম্পানি, খুব ভালো ব্র্যান্ডেড কোম্পানি এটা। এটা একটু ঠান্ডা জায়গায় সিরাপটাকে রাখতে হবে, বাচ্চা থেকে দূরে সরিয়ে রাখতে হবে, এবং এটা ঝাঁকিয়ে খেতে হবে। এই সিরাপটা যা ব্যবহারের ডোজ আছে তার থেকে যদি বেশি পরিমাণে খাওয়া হয় তাহলে হালকা গা বমি ভাব, হেডেক, এই ধরনের সমস্যাগুলো আসতে পারে, বা স্টোমাক আপসেট, স্টোমাকের ব্যথা, ফুটফাট, এই ধরনের প্রবলেমগুলো আসতে পারে। তবে ঠিকঠাক ডোজে খেলে সাইড এফেক্ট হয় না। এই অ্যামোডিল সিরাপটা খুব ভালো সিরাপ চেস্টের জন্য। যাদের বাড়িতে বয়স্ক বাবা মা আছে, দীর্ঘদিন ধরে সর্দিতে ভুগছেন, তারা এটা ব্যবহার করতে পারেন। খুব ভালো একটা প্রোডাক্ট অ্যামোডিল সিরাপ 100 ml। আশা করছি এই সিরাপটি সম্বন্ধে আপনাদের জিজ্ঞাসা ক্লিয়ার হয়ে গেছে, বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।